আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ওয়েলকাম টু মাই আনাদার অফিসিয়াল ইউটিউব চ্যানেল লিমন ব্লগ অ্যান্ড ওয়েলকাম টু মাই আনাদার ব্র্যান্ড নিউ ব্লগ। আজকে অনেক দিন পর হচ্ছে মোটো ব্লগ করার জন্য বের হয়ে গেলাম, বক করার জন্য আবারও চলে আসলাম আপনাদের মাঝে মোটো ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে মোটো ব্লগ করতে কোথায় যাব সেটা আমি জানি না, কারণ এখন বাজে হচ্ছে 5:45, খুব ভোরে আমি একা একা বের হয়ে গেলাম মোটো ব্লগ সেট আপ নিয়ে ঘুরতে। আর আমার পিছনে কেউ নেই, আর আমি মোটো ব্লগ সেট আপটা নিয়েছি হচ্ছে আমার এক ভাইয়ের কাছ থেকে। সো ওনার কাছ থেকে আমি এটা একদিন যতদিন বাড়িতে থাকবো ততদিন ধরে আমি ধার নিয়ে আসছি, সেটা হচ্ছে আবার তাকে দিয়ে দেবো। তাই জন্য ভোরে একলা মনে ছুটে চলছি আমি, ভোরের হাওয়া খেতে খেতে কোথায় যাবো তা জানি না। আর এটা মনে হচ্ছে ফাহিম, হ্যাঁ ফাহিমের সাথে দেখা হয়ে গেল। ফাহিম হচ্ছে আমার টিম মেম্বার। গুড মর্নিং। এই যে হচ্ছে ফাহিম টিম মেম্বার। হাই দে, ব্লগ চলতেছে বেটা, ব্লগ চলতেছে ব্লগ। হ্যাঁ ওঠো। তো বের হয়ে যাচ্ছি। এত সকালে কোথায় যাবো তাও জানি, দেখছেন সেলফও স্টার্ট নিতে চায় না। আমার সাথে কি হয়, একদিকে তো হচ্ছে তেলের দাম বেশি, 140 টাকা লিটার দিয়ে তেল কিনি, আবার এদিক দিয়ে নাকি সকালবেলা সেলফ স্টার্ট নেয় না। হাই রে কপাল, কোথায় যাবো বলেন? সো এখন হচ্ছে আমি 2 চাকার যানবাহন নিয়ে আমি আর ফাহিম ছুটে চললাম ফাহিমদের স্কুলের দিকে, কারণ স্কুলে বাকিরা আছে, হৃদয়, জয়, ওদের সাথে মিট করার জন্য আমি স্কুলে আসছি। তো ওরা হচ্ছে গেটে ফাহিমকে পাঠাইছি ভিতরে আসার জন্য। সো এই যে ওরা চলে আসছে, তো আমি এখন ওদের কাছে যাচ্ছি। ওয়ালাইকুম সালাম। এই যে একজন বের হলো, দেখেন ওনাকে চিনেন তো, টিকটক সেলিব্রিটি। উনি হচ্ছে টিকটক সেলিব্রিটি। দেখেন হাতের মধ্যে কি লাগাই, স্মার্ট ওয়াচ। মানে কি নতুন নতুন প্রেম করে যা হয়, প্রেমে পড়লে যা হয় আর কি। তো ওরা হচ্ছে প্রেম করে, তো আই এম সিঙ্গেল বয়। ওই যে ক্যামেরাম্যান, ওমা পড়িস না। এই যে ক্যামেরাম্যান সবগুলো হাতে করি, এই যে আমার হাত খালি, কারণ আমি গরিব মানুষ। আমি গরিব মানুষ, ওই যা আমরা দুজন গরিব, ওরা দুজন বড় লোক, তো তোদের সাথে আমাদের যায় না। How do you match anything? What very very good nothing? অর্থটা ক। আরে ভাই অর্থ জানি না তো। My English is very bala. ওকে, ক্যামেরা অফ। সে বের হয়ে যাবো স্কুল থেকে। আচ্ছা প্যাকেট চাবি। ঠান্ডা লেগেছে বুঝছেন। আসলে কই যে যাবো বুঝছেন, এটা হচ্ছে এখন পর্যন্ত ক্লিয়ার না। আমি জানি না যে আপনার বয়সটা কেমন আসছে, আশা করি যে বয়সটা ভালো হবে। যদি খারাপ হয় কিছু নিয়েন না ভাই, মনে কিছু নিয়েন না। স্কুল থেকে হচ্ছে বের হয়ে গেলাম, আবার রাস্তার দিকে ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। আড্ডা দিয়ে হচ্ছে খালাতো ভাইয়ের কাছ থেকে ঘড়িটা নিয়ে আসলাম, যেহেতু আমার ঘড়ি নষ্ট হয়ে গেছে। আর বাইক চালানোর সময় তো হচ্ছে আমি ফোন দেখতে পারবো না, কারণ ফোনে যেহেতু ভিডিও শ্যুট হচ্ছে, কয়টা বাজে না বাজে, এই জন্য হচ্ছে আমি ওর কাছ থেকে ঘড়িটা নিয়ে আসছি টাইম দেখার জন্য। মানে আস্তে আস্তে যাচ্ছি কেন, মানে জোরে যখন একটু বাইক চালাইলে হচ্ছে কি ওই যে আপনার বয়সটা আসে না ভাই, মানুষ সব হা করে তাকিয়ে আছে আমার দিকে। মানে আজকে মোটো ব্লগের কোনো কন্টেন্ট নেই, এমনি হচ্ছে বের হয়ে গেলাম মোটো ব্লগ করতে। আই এম বাইক লাভার। মানে তেলের দাম, বাইকার হচ্ছে এমন একটা মানে বস্তু ভাই, বাইকার এমন তেলের দাম যতই বাড়তি থাকুক না কেন, ওরা বাইক নিয়ে বের হইবে, কারণ বাইকটা ওদের জানে প্রাণে মনে আছে, তো এই জন্য হচ্ছে ওরা বাইক নিয়ে বের হবে। সো আমিও হচ্ছে তার থেকে কম না, বাট কিন্তু টাকাটা যেহেতু আমার পকেটে দিতে হয় না, এই জন্য হচ্ছে আর বেশি ভালো লাগে। টাকাটা যেহেতু আব্বু ভইরা দেয়, তেলটা আব্বু ভরে, তাই জন্য হচ্ছে আমার বেশি ভালো লাগে গাড়ি চালাইতে। সো কর্নারিং করতে কার কার ভালো লাগে প্লিজ কাইন্ডলি কমেন্ট করুন প্লিজ গাইস। দেখছেন মানুষ ভাই তাকায় দিচ্ছে আমার দিকে, আমি কি ভাই বিদেশ থেকে এলাম নাকি যে আমি মানুষের আমার দিকে তাকায় থাকবে? হাঁ করে তাকাই দিচ্ছে, হাঁ করে। কি আদি মাননীয় চেয়ারম্যান সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্লিজ রাস্তাটা কাইন্ডলি ঠিক করে দেন, যাতে করে সুন্দর করে এখানে একটা রিভিউ দিতে পারি। প্লিজ জানি হয়তো আপনার কাছে ব্লগটি যাবে না, বাট যখন যাবে তখন ব্লগটি দেখে প্লিজ রাখো ভাই। এখানে তো হালি দশ জীবনে ভালো, ওয়া
সব দোকান তো বন্ধ, কই যাম? চার দোকান ওই সব রাস্তা ঠিক করছে, এই জায়গাটার মধ্যে হচ্ছে ওরা কিছু দেয় না, এখন কথা। Shakalaka boom boom boom, shakalaka boom boom boom, shakalaka boom boom boom, shakalaka boom boom boom. টু ব্লগের মধ্যে সব শুধু আজাইরা পেঁচাল পারতেছি, কাজের পেঁচাল একটাও পারতেছি না, সব খালি আজাইরা পেঁচাল। মানে এত পরিমাণ আজাইরা পেঁচাল পারতেছি আজকের ব্লগের মধ্যে, মানে এটা হচ্ছে বলার মতো না। ওই ঠিক আছে আজাইরা পেঁচাল আসে আমার মুখে আল্লাহ জানে ভাই। মানে এক কি কইতেছে কোনো কাজে নাই, খাইয়া দেয়া ভাই, মানে বাপের টাকা নষ্ট বাস কি কই না কই খাই দে চালার। মানে একটা কথা হচ্ছে তো আজাইরা থাকি, বাপের তেল খাইতেছি, কিন্তু টাইনা কথা বললে আপনাদের মাঝে হচ্ছে কথাটা পৌঁছাবে না, কারণ আমি হয়তো আমার হেডফোনে একটু ঝামেলা, এজন্য হচ্ছে ভয়েস ক্যাপচারটা করতে পারতেছে না। আমি কিছুক্ষণ আগে বললাম আপনাদের, যদি ভয়েসটা যদি খারাপ হয় তাহলে আমি ভয়েস কভার করবো ইনশাআল্লাহ। বাট প্লিজ জানায় যে অ্যাকচুয়ালি ব্লগটা কেমন হচ্ছে, কত কষ্ট করে আপনাদের মাঝে সেট আপটা নিয়ে আসলাম, দেখছেন। ইনশাআল্লাহ দোয়া করবেন ওয়ান ডে যাতে আমিও এরকম একটা সেট আপ নিতে পারি খুব দ্রুত। হচ্ছে টাকা পয়সার সমস্যা, গরিব। এটা হচ্ছে আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যানের বাসা, এটা দেখতে পেলেন। এই যে এটা মানে কি কোনো ভাই কিছু কম নেই, বলতে দেখছেন কি করছে। গেস কমেন্ট করে জানাবেন যে গানের সাথে সাথে এই ছোট্ট রাস্তার ভিউটি কেমন লেগেছে। সো আমি রাইড করতে করতে অনেক ক্লান্ত, সো এখন একটা চা খাওয়া দরকার, তাই জন্য এই বাজারে হচ্ছে একটু রেস্ট নিব, চা খাবো, দেন আবার বাইক টান দিব। কোথায় যাই না যাই সেটা তো স্পটে গেলে দেখতে পাবেন। চলুন আমরা চা খেয়ে নিই। কেন জানি আজকে সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছে, আমার কাছে বেশ সুন্দর লাগতেছে। এমনভাবে তাকাচ্ছে মনে হচ্ছে ওদের মেয়েকে মনে হয় আমার কাছে বিয়ে দেবে, জামা হিসেবে মেনে নেবে। তবে হ্যাঁ, এইটা যে রাস্তা আর যে ভিউ, এখানে বিয়ে করলে ভালো হবে না। মন খারাপ থাকলে রাস্তা দিয়ে সুন্দর মতো মন খুলে রাইড করা যাবে, এটা মিস করা যায় না। তো চা খাই, চা খেয়ে দেখি কোথায় যাওয়া যায়। বাই। চলে আসলাম হচ্ছে একটা কলেজের নাম হচ্ছে কাউরাইগোয়াসপুর কলেজ, আর এখন টাইম হচ্ছে 7:10। ওইখান থেকে আমার চা খেয়ে এখানে আসতে আসতে প্রায় সময় লাগছে কত, 10-15 মিনিট। কলেজে আসার কারণ হচ্ছে অনেকক্ষণ যত রাইড করলাম, তো এখানে হচ্ছে একটু বসে থাকবো অনেকক্ষণ, তারপর একটু দৌড়াদৌড়ি করবো, দেন আবার বাইক টাইম দেবো। তবে এই কলেজটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, কারণ এটা হচ্ছে আমাদের গফরগাঁও এবং শ্রীপুর থানার মধ্যে কলেজ পড়ছে, এবং 2 থানা মিলে হচ্ছে কলেজটা পড়ছে, আর তাই জন্য হচ্ছে কলেজটা আমার খুব ভালো লাগে। এখন হচ্ছে আমরা কলেজ থেকে রেল স্টেশনের দিকে যাই। কলেজে এসে একদিন স্টান্ট করছিলাম, যেখানে এই জায়গাটার মধ্যে স্টান্ট প্র্যাকটিস করছিলাম। পারি না ভাই, তাও আর কি চেষ্টা করি মাঝে মধ্যে করার। একটা চ্যালেঞ্জ নেব, সেই চ্যালেঞ্জটা হচ্ছে
রেল লাইন দিয়ে হচ্ছে একটু গাড়ি চালাবার চেষ্টা করবো। একটি গানের সাথে সাথে আমার রেল স্টেশনের রাইডটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ভিডিওটি ক্লিক করে দেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।